2030 সালের মধ্যে জার্মানি ও যুক্তরাজ্যকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম বাজারে পরিণত হবে বাংলাদেশ এমন আশাবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এই কথা বলেন তিনি সরকারের পরিকল্পনা মাফিক চলমান উন্নয়নকে এগিয়ে নিতে আরও বিদেশি বিনিয়োগ এবং উন্নয়ন সহযোগিতার সহায়তার আহ্বান জানান প্রধানমন্ত্রী কমনওয়েলথ সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের সুযোগ বিকাশে ঢাকায় প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে দুই দিনব্যাপী কমনওয়েলথ বাণিজ্য এবং বিনিয়োগ বিষয়ক ফোরাম 2023 বিদেশি মন্ত্রী ও সংসদ সদস্য সহ 300 জনের বেশি প্রতিনিধি এই আয়োজনে অংশ নিয়েছে সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোরামের উদ্বোধন করেন শুভ উদ্বোধন ঘোষণা করছি 2001 সাল থেকে বিএনপি জামায়াতের পাঁচ বছর ও পরে সামরিক সমর্থিত সরকারের দুই বছরে দেশের অর্থনীতি বিপর্যয়ের মুখে পড়েছিল অভিযোগ করেন প্রধানমন্ত্রী বলেন আওয়ামী লীগ সরকারের সুষম উন্নয়নের ফলেই দেশ আর্থসামাজিকভাবে এগিয়ে গেছে 2030 সালের মধ্যে বাংলাদেশের সচ্ছল জনগোষ্ঠীর সংখ্যা দাঁড়াবে প্রায় 3.5 কোটি ফলে জার্মানি ও যুক্তরাজ্যকে পিছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম বাজারে পরিণত হবে বাংলাদেশ বাংলাদেশের সরাসরি বৈদেশিক বিনিয়োগের প্রায় 70% আসে পুনর্বিনিয়োগ থেকে এক্ষেত্রে প্রমাণ হয় বাংলাদেশে বিনিয়োগের চমৎকার পরিবেশ বিদ্যমান 2041 সালের মধ্যে জ্ঞানভিত্তিক উন্নত স্মার্ট বাংলাদেশ গড়তে উন্নয়ন সহযোগীদের সহায়তার পাশাপাশি বিদেশি বিনিয়োগের আহ্বান জানান প্রধানমন্ত্রী বলেন কমনওয়েলথ ভুক্ত 56টি দেশ অর্থনৈতিক সক্ষমতা ও পারস্পরিক সহযোগিতার জন্য কাজ করছে কৃষি পণ্য খাদ্য প্রক্রিয়াকরণ চামড়া চামড়াজাত পণ্য পাটজাত পণ্য চিকিৎসা উপকরণ গাড়ি ও জাহাজ নির্মাণ ক্ষুদ্র যন্ত্রাংশ তথ্য প্রযুক্তি সহ অনেক খাতে অধিক বিনিয়োগ করা যেতে পারে এই সকল খাতে আকর্ষণীয় বিনিয়োগ সুবিধা প্রদানের পাশাপাশি ব্যবসা হতে উদ্ভূত লাভ বা ডিভিডেন্ড নিজ দেশে ফেরত নিয়ে যাওয়ার প্রক্রিয়াও সহজতর করা হয়েছে এবার কমনওয়েলথ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রিন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে উগান্ডার ইকোব্রিক্সেস To Mr. Senan Kitagenda. প্রধানমন্ত্রী এই পুরস্কার তুলে দেন বলেন কমনওয়েলথ ভুক্ত দেশগুলোতে পরিবেশ বান্ধব বিনিয়োগ বিকাশে এই পুরস্কার অর্থবহ ভূমিকা রাখবে আনোয়ার হোসেন মাছরাঙ্গা সংবাদ ঢাকা